হেলিকপ্টারে চড়ে সিরাজদিখানে এক কুয়েতি নাগরিকের আগমন। মুন্সিগঞ্জের সিরাজদিখানে হেলিকপ্টারে চড়ে এক কুয়েতি নাগরিকের আগমন। তিনি সিরাজদিখান উপজেলার লতুবদি গ্রামে অবতরণ করেন। কুয়েত নাগরিকের নাম হচ্ছে আল আজমি ফাহাদ। তিনি লতুবদি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শুকুর মাহমুদের নাতি কুয়েত প্রবাসী এস.এম. হেলালুদ্দিনের বাড়িতে আসেন। কুয়েতি নাগরিক আল আজমি ফাহাদের বাংলাদেশের গ্রাম বাংলার দৃশ্য দেখতে খুব ভালো লাগে, তাই তিনি মাঝে মাঝে বাংলাদেশে আগমন করেন এবং বাংলাদেশের বিভিন্ন গ্রাম তিনি ঘুরে দেখেন, গ্রাম বাংলার সৌন্দর্য তিনি উপভোগ করেন।